আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা নতুন ক্যাসিং নতুন একটি সিপিইউ সেট করে দেখাবো। আমি নতুন একটা পিসি তৈরি করতেছি, পিসি আমি ওপেন করতেছি। এটা ক্যাসিং, শুধু ক্যাসিং কিনে নিয়ে আসছি। ওটার সঙ্গে আনুষঙ্গিক মাল কিনছি, ওগুলো সেট করবো এখন, ওগুলো আপনাদের দেখাবো। এই প্যাকেট থেকে আমাদের ক্যাসিংটা আলাদা করলাম, এখন এটা আপনাদের একে একে সেট আপ করে দেখাবো। কাটতে হবে না। তো আমাদের সিপিইউ মডেলটা হবে এরকম। এটার সামনে গ্লাস আছে এবং এগুলো সব RGB কালার প্রোভাইড করবে এবং পাশে ফাইবার গ্লাস দেওয়া, তো লুকটা খুব সুন্দর আসবে। এখন আমি ক্যাসিংটাকে ওপেন করতেছি। এখানে 4টে স্ক্রু আছে, স্ক্রুগুলো খুলতেছি। এটা ট্রান্সপারেন্ট গ্লাস, তো খুব সাবধানে কাজ করতে হবে যেন ভেঙে না যায়। আমি এখন এটা ওপেন করলাম, পাশে রাখবো। এর সঙ্গে RGB কিছু কেবল আছে এবং কিছু স্ক্রু আছে, এগুলো লাগবে সব কিছু। তো প্রথমে আমি এখানে পাওয়ার সাপ্লাই সেট করে দেখাবো। এখানে পাওয়ার সাপ্লাইটা সেট করতে হবে। পাওয়ার সাপ্লাই সেট করার জন্য পিছনের ব্যাক পার্ট, তো আমি প্রথমে পাওয়ার সাপ্লাই সেট করার জন্য আমার ব্যাক পার্টটা খুলে নিতে হবে, কারণ এই পাশে যে পাওয়ার সাপ্লাইটা ঢুকবে, তো এ হচ্ছে আমার গেমিং পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই আমার আগেই ছিল, তো এখন আমি এটা এই পাশ দিয়ে ঢুকিয়ে দেবো, দেওয়ার পর এখানে স্ক্রু লাগিয়ে দেবো। তো আমি স্ক্রুগুলো বের করে আগে এখানে আমাদের কিছু ক্যাসিং এর সঙ্গে কিছু স্ক্রু এবং কিছু কেবলটা দিয়ে দিচ্ছে, যেগুলো দিয়ে আমি তার ওয়্যারগুলোকে সিকিউর করতে পারবো এবং কিছু ওয়াশারও দিয়ে দিচ্ছে, এই ওয়াশারগুলো সেট হবে। তো আমি স্ক্রুগুলো খুললাম, খোলার পরে এখানে এখন এটা ভেঙে যাবে না। আমি স্ক্রুগুলো পাওয়ার সাপ্লাই এখানে লাগিয়ে দেবো। স্ক্রুড্রাইভার চালটা সেট করবো। পাওয়ার সাপ্লাই স্ক্রুগুলো একে একে লাগিয়ে দিচ্ছি।
হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই লাগানো কমপ্লিট। এখন আমি এখানে পিছনে যে কেবলগুলো আছে, কেবলগুলো লাগানোর আগে আমাদের মাদারবোর্ডটা লাগিয়ে নিতে হবে। তো আমি এখন মাদারবোর্ড লাগাবো। তো এই হচ্ছে আমাদের মাদারবোর্ড। মাদারবোর্ডের ব্যাক পার্টটা আগে লাগাইতে হবে। এই হচ্ছে আমাদের মাদারবোর্ডের ব্যাক পার্ট। তো এইখানে ব্যাক পার্টটা আমি লাগিয়ে দেবো। এখানে লাগিয়ে চাপ দিলে ব্যাক পার্টটা লেগে যাবে। এখানে ফ্যানের কারণে একটু লাগাইতে সমস্যা হচ্ছে। এখন আমি এখানে ব্যাক প্লেটটা লাগিয়ে নিছি, মাদারবোর্ডের ব্যাক পার্ট, এটা মাদারবোর্ডের সঙ্গে আসে। তো লাগানোর পরে আমি মাদারবোর্ডটাকে এখানে প্লেস করব। তো এইখানে আমি আগে দেখব যে নিচের যে স্ক্রুর ফিমেলটা আছে এটা সঠিক জায়গায় লাগানো আছে কিনা। তো আমি দেখলাম যে হ্যাঁ, আমার সঠিক জায়গায় সবগুলো ফিমেল লাগানো আছে। এখন আমি মাদারবোর্ডের স্ক্রু, এটা মিডিয়াম সাইজের স্ক্রু, এটা আমি মাদারবোর্ডের এখানে লাগাই দেব। লাগাই দেওয়ার সময় একটু চেপে ধরবো যেন সঠিক জায়গায় বসে। তারপরে এখানে আরেকটি স্ক্রু, এটাও লাগিয়ে দেব। তারপরে এখানে আর একটি স্ক্রু, এটাও লাগিয়ে দেব। এবং এইখানে আর একটি স্ক্রু, এটাও সুন্দর করে লাগিয়ে দেব। তো এখন আমাদের মাদারবোর্ড লাগানো কমপ্লিট। দেখেন এই সাইডে মাদারবোর্ডের পোর্টগুলো সঠিকভাবে লেগে গেছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা এলোমেলো লাগাইলে এই পোর্টগুলো সঠিকভাবে লাগতো না, এতে আমার পরবর্তীতে সমস্যা হতো, কাটাকাটি করা লাগতো। তো এখন আর সমস্যা নেই, ভালো লাগছে। এখন আমি এখানে আমার একটি গ্রাফিক্স কার্ড আছে 1 GB। এই গ্রাফিক্স কার্ডটা লাগাইতে হলে প্রথমে ক্লিপটাকে এদিকে সরাইতে হবে, লকটাকে সরানোর পরে আমি এখান থেকে দেখে নেব আমার কোন ঘাটে পড়ে। তো আমার এই ঘাটটা এখানে প্রেসার দিয়ে ভাঙতে হবে, কারণ পোর্টটা আমার এই ঘাটে পড়বে। এটা আমি আলাদা করে নিলাম। এখন আমি এখানে পিছনে আর একটা গার্ড আছে, এই গার্ডটা স্ক্রুটা আমি খুলে নেব। এটা গ্রাফিক্স কার্ডের গার্ড, এটা না খুললে আমার গ্রাফিক্স কার্ডটা লাগবে না। তো আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানে গ্রাফিক্স কার্ডটা সুন্দর করে লাগাই দেব। লাগাই দেওয়ার পরে আমি এখানে লক করে দেব যেন গ্রাফিক্স কার্ডটা ছুটে চলে না আসে, এবং এই গার্ডটা সুন্দর করে এখানে লাগাই দেব। তো এখানে আমার দুটা স্ক্রু লাগবে,
এটা হচ্ছে আর একটা গ্রাফিক্স কার্ডের স্ক্রু। তো আমি এখানে গাড়ির স্ক্রুটা লাগাচ্ছি। এখন আমি গ্রাফিক্স কার্ডের স্ক্রুটা লাগিয়ে দেব। তো এখানে প্রসেসরের দুই সাইডে দুইটা ঘাট আছে। এই ঘাটটা এখানে মাদারবোর্ডেরও দুই পাশে দুইটা ঘাট আছে। আমরা প্রসেসরটাকে এই ঘাটে মিলিয়ে প্লেস করব। প্রসেসর বসে যাবে। বসে যাওয়ার পরে এখন আমরা প্রসেসরের যে কেসটা এটা প্রসেসরের উপরে দিয়ে তারপরে এটাই যে এখানে ঢুকাই দিতে হবে। এই ঘাটের ভিতরে ঘাট ঢুকাই দিয়ে তারপর লিভারটা প্রেস করে এখানে লাগিয়ে দিতে হবে। আমাদের প্রসেসরটা বসে যাবে। এখন আমরা কি করব, প্রসেসরের উপর একটু পেস্ট দিব। প্রসেসরের উপরে আমরা পেস্টটাকে সুন্দর করে বসায় দেব। পেস্ট দেওয়ার পরে আমরা এখন কুলিং ফ্যানটা বসাবো। তো কুলিং ফ্যানটার যে সাইডে ওয়্যারের কানেক্টর আছে অর্থাৎ সিপিইউ ফ্যানের যে কানেক্টর আছে ওই কানেক্টরের ওইদিকে কানেক্টর রাখবো এবং এইখানে যে লেগগুলো আছে লেগগুলো আনলক করে নেব। সবগুলো আনলক করার পরে এটা প্রসেসর লেগগুলোর হাউসে প্লেস করব। প্রত্যেকটা যেন ঠিকভাবে প্লেস হয়, না হলে লেগগুলো ভেঙে যাবে। এখন আমরা প্রেস করব। প্রেস করলে লেগগুলো তার হাউসে ঢুকে যাবে। এখন আমি এই লকগুলোকে নিচে নামিয়ে দেব এবং লক করে দেব। এগুলো নিচে নামিয়ে এই কাট মার্কটা ইনার সাইডে দিলে এটা লেগগুলো প্রত্যেকটা লক হয়ে যাবে। তো আমি প্রত্যেকটা লেগ লক করে দিলাম। লক করার পরে এখন আমি এই সিপিইউ কুলিং ফ্যানের যে কানেক্টর আছে কানেক্টরটা এখানে প্লেস করে দেব। প্লেস করার পরে এই হচ্ছে আমাদের সিপিইউ ফ্যান সেট হয়ে গেল। এখন আমরা একটা DDR3 র্যাম নিয়ে আসছি 8GB। এই র্যামটা আমরা এখন মাদারবোর্ডে প্লেস করব। এই হলো আমাদের র্যামটা এখানে প্লেস করে দেব। প্লেস করার আগে আনলক করে নেব এবং আনলক করার পরে এখানে দুই পাশে হাত দিয়ে প্লেস করলে লকগুলো অটোমেটিক্যালি লেগে যাবে। এখন আমাদের মাদারবোর্ডগুলোকে কানেক্ট করব। কানেক্ট করার জন্য এখানে যে পিছনে ওয়্যারগুলো আছে প্রথমে আমি এখান দিয়ে প্লেস করব। প্লেস করার পরে আমি সিপিইউর যে ওয়্যারটা এটা সিপিইউর পোর্টে লাগিয়ে দেব। তো আমি এটা সুন্দর করে লাগিয়ে দিলাম। এখন আমার
মাদারবোর্ডের যে সাপ্লাই, এই সাপ্লাইগুলো সাপ্লাই পোর্টে এইভাবে লাগিয়ে দেব। তো এইখানে একটা লক আছে, এই লকটা যেন লকের দিকে থাকে এবং লকটা সুন্দরভাবে লাগে, সেভাবে লাগাইতে হবে। এখন আমি হার্ড ডিস্কের লাইন দিব। তো এই জন্য হার্ড ডিস্কটাকে আমি এখন হার্ড ডিস্ক লাগাবো। তো হার্ড ডিস্কটা ল্যাপটপের হার্ড ডিস্ক, তো এই জন্য ল্যাপটপের হার্ড ডিস্কের এই পাশে কোনো পাওয়ার নাই। এটা যদি আমার বডির সঙ্গে লাগে তাহলে আর্থিং হবে, এই জন্য আমি একটা কাগজ কেটে নিছি। এই কাগজটা মাঝে দেব যেন আমার বডি হয়ে না যায়। তো আমি এখন স্ক্রু নিয়ে এখন এইখানে হার্ড ডিস্কটাকে প্লেস করতেছি। তো এই জন্য আমি প্রথমে কাগজটা ঢুকিয়ে নেব, তারপরে আমার হার্ড ডিস্কটা এখানে রেখে তারপরে আমি টাইট আপ করব। তো এইভাবে আমি একটা স্ক্রু হালকা লুজ দিয়ে লাগাই নেব, তারপর আর একটি স্ক্রু নেব। আর একটি স্ক্রু আমি সেমভাবে এইখানে এখানে প্লেস করে নেব। তারপরে প্রথমে কাগজটা স্ক্রুর ভিতরে ঢুকিয়ে দেব, তারপরে হার্ড ডিস্কটা ওইখানে রেখে আমি স্ক্রু আপ করে দেব। তো আমার দুটো স্ক্রু লাগানো কমপ্লিট। এখন নিচে আরো দুটো স্ক্রু সেমভাবে লাগাবো। এখন আমি এই পাশ থেকে হার্ড ডিস্কের কেবলটা পাস করব এবং পাস করে হার্ড ডিস্কের পোর্টে সুন্দরভাবে লাগিয়ে দেব। তো আমার হার্ড ডিস্কের পাওয়ার কেবলটা লাগিয়ে দিলাম। এখন আমি হার্ড ডিস্কের ডাটা কেবলটা লাগিয়ে দেব। এর জন্য ভিতরে এল আকৃতির একটি ঘাট আছে, সেম পাওয়ার কেবলের মতোই সেমভাবে লাগিয়ে দেব এবং অপর প্রান্ত আমি এই নিচ দিয়ে পাস করে অপর পাশ দিয়ে বের করে আমি আমার মাদারবোর্ডের পোর্টে লাগিয়ে দেব, যেন আমার তারটা পিছন দিকে থাকে, দেখা না যায়, এবং সুন্দরগুলো তারগুলোকে সুন্দর করে প্লেস করে দেব। তো এখন আমি এই যে ফ্রন্ট প্যানেল থেকে যে সামনের অংশ থেকে যে কেবলটা আসছে, এটা আমি মাদারবোর্ডের ফ্রন্ট প্যানেলের এখানে একটা পোর্ট আছে, এই পোর্টের ভিতরে প্লেস করে দেব। তো প্লেস হয়ে গেছে। এখন এখানে আমার অডিও লাইনটা এই পাশে এখানে অডিও লাইনটা প্লেস করে দেব। রাত্রিবেলার জন্য বুঝলেন, এখানে প্লেস করব। প্লেস করার পরে অডিও কেবল লাগানোর পরে আমি ফ্রন্ট প্যানেলের ইউএসবিটা লাগাবো। ইউএসবির পোর্টটা হচ্ছে এই জায়গায়। ইউএসবি পোর্ট লাগানো কমপ্লিট। এগুলো সব ফ্রন্ট প্যানেলের। এখন আমি ফ্রন্ট প্যানেলের পাওয়ার সুইচ, হার্ড ডিস্কের লিড এবং পাওয়ার লিড এগুলো কানেকশন দেব। এইখানে দেখছেন যে আমার ফ্রন্ট প্যানেলের কানেকশন দেওয়ার জন্য
এখানে লেখা আছে, পাশে এখানে উল্লেখ করা আছে কোন পোর্টে কোনটা লাগবে। তো পিছনের দুইটা হচ্ছে লিড, পাওয়ার লিড এবং এইচডিডি লিড, এবং সামনের দুই চারটে হচ্ছে পাওয়ার সুইচ এবং রিসেট সুইচ। তো আমি এই পাওয়ার সুইচের যে কেবলটা আছে এটা আমি প্রথমে পাওয়ারে লাগাই দেব। এটা কোনো প্লাস মাইনাস নাই, বাট যে লিডগুলো আছে লিডের প্লাস মাইনাস আছে। লিডের হচ্ছে বাইরের পিন হচ্ছে প্লাস এবং ভিতরের পিন মাইনাস। তো আমি পাওয়ার সুইচ লাগিয়ে দিলাম, দেওয়ার পরে এখন দেব হচ্ছে তার উপরেরটা হচ্ছে রিসেট সুইচ। আমি রিসেট সুইচটা লাগাই দিই। রিসেট সুইচেরও কোনো প্লাস মাইনাস নেই, আমি একদিকে লাগাইলে হচ্ছে। তো লাগালাম। এখন এই যে এইচডিডি লিডটা, এটা হচ্ছে পাওয়ার লিডটা আগে লাগাইতে হবে, কারণ এইচডিডি লিডটা হচ্ছে ভিতরের দিকে এবং পাওয়ার লিডটা ভিতরের দিকে, এইচডিডি লিডটা বাইরের দিকে। তো এখানে গ্রাফিক্স কার্ডের জন্য একটু লাগাইতে সমস্যা হচ্ছে। তো আমি পাওয়ার লিড লাগাই দেব বাইরের দিকে এবং ইনার সাইডে মাইনাস লাগিয়ে দেব। মাইনাস উল্লেখ করা আছে। এখন এলইডির একটা লাইন এটা দিব। তো এই জন্য আমাদের এখানে এলইডি লাইন দিতে হবে। তো এখানে দুইটা কেবল আছে, একটা আমি হার্ড ডিস্কে লাগাইছি, তো আর একটা আমি এলইডিতে লাইন দিচ্ছি যেন সমানভাবে দুটা ডিস্ট্রিবিউশন হয়। তো আমি এইখানে 1 2 3 4 5টা এলইডি আছে, এলইডি ফ্যানগুলো আর কি, এলইডি ফ্যানের লাইন দিয়ে দেব। এখন দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখন আমি এই তারগুলোকে এই কেবলটা টাই দিয়ে আমি সিকিউর করব। তো এইখানে আমি আগে সিকিউর করি। এই তারগুলোকে আমি এই সাইডে সিকিউর করব যাতে আমার মাদারবোর্ডে কোনো সমস্যা না করে। তো তারগুলো প্রথমে আমি একত্র করব, ভাবে একত্র করে এখানে সিকিউর করব। এবং লাস্টে আমি এখানে সুন্দর করে কেসিংয়ের ভিতরে ঢোকাই দেব যেন বাড়তি অংশ বাইরে বেরোয় না থাকে। এবং এইখানে একটা কেবলটা দিব। কেবলগুলো আমার সুন্দর করে সাজানোর পরে আমি ব্যাক পার্টটা লাগাই দেব। ব্যাক পার্টের এখানে লক আছে, লকটা এই ব্যাক পার্টের এখানে প্লেস করে আমি লাগাই দেব। এখানে হ্যান্ড টাইট স্ক্রু আছে, হ্যান্ড টাইট স্ক্রুগুলো আমি লাগাই দেব। আমি আপার পার্টে স্পিকারের একটা লাইন
আছে, এই যে স্পিকার লেখা, স্পিকারের এখানে আমি এটা প্লেস করে দেব। এটা বিপ দিবে, যখন অন হবে তখন বিপ দিবে। অলমোস্ট আমার সমস্ত সেটিং করা কমপ্লিট। এখন আমরা গ্লাসটা এখানে প্লেস করে, এখন আমি এই গ্লাসটা লাগাই দিচ্ছি। অলমোস্ট আমার সেটিং কমপ্লিট। গ্লাসটা লাগাই দেব। এখন আমি আমার পিসিটাকে মনিটরের সঙ্গে সেট আপ করবো, দেখে কি এই যে কার্ড লাগাই দিলাম। সরি, এটা তো এইতে গ্রাফিক্স কার্ডে লাগবে। গ্রাফিক্স কার্ডের এখানে লাইন দেবে। এটা হচ্ছে বুইল্ট ইন গ্রাফিক্স, অর্থাৎ মাদারবোর্ডের। আমার যেহেতু আলাদা গ্রাফিক্স কার্ড আছে, তো আমি এখন এটা আলাদা গ্রাফিক্স কার্ডে লাগাবো। অফ কর। এখন আমি কিবোর্ড মাউসের লাইন দিচ্ছি। কিবোর্ড লাইন উপরে দিতে হবে, কারণ এটা লাইন উপরে করা। এবং এখানে আমি 5G একটা ওয়াইফাই ডোঙ্গল লাগাই দিছি। এখন আমি পিসিটাকে অন করব। পাওয়ার কেবলটা লাগানো হয় নাই, পাওয়ার কেবল লাগাচ্ছি। আমি সুইচ দিলাম। পিসি অন হয়েছে। এখন বিপ হয়েছে এবং আমার মনিটরে ডিসপ্লে চলে আসছে। এখন আমি যেহেতু উইন্ডোজ আগে দেওয়া ছিল, তো এই জন্য আপডেট নেবে। তো কিছু সময় আপডেট নেওয়ার পরে হার্ডওয়্যার গুলো আপডেট হবে, তারপরে আমার পিসিটা রান হবে।